ছোট বাচ্চার থেকে শুরু করে বড়দের বিভিন্ন রকম কারণে কিন্তু কাশি হতে পারে। সেটা ঠান্ডা লাগার ফলে হতে পারে, ঠান্ডা জাতীয় পানি পান করলে হতে পারে, এছাড়া আবহাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু হতে পারে। তো আজকে আমরা এমন একটি কফ সিরাপ সম্পর্কে জানব যে কাশির সিরাপটা সাধারণত গলা খুসখুস বা কফ জমে আছে বুকে সেক্ষেত্রে ভালো কাজ করে তার ব্যাপারে। এই কফ সিরাপটার ডোজ, এর মধ্যে কী কম্পোজিশন থাকে, এই কফ সিরাপটি কীভাবে কাশিটাকে নিরাময় করে এবং কমন সাইড এফেক্টসগুলো কী কী, এছাড়া প্রেগনেন্সি যারা রয়েছেন বা ব্রেস্ট ফিডিং যারা করান বাচ্চাদের, তারা এই কফ সিরাপটি সেবন করতে পারবেন কি না সেই ব্যাপারে আমরা তথ্য প্রদান করব। আপনারা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কফ সিরাপটির কথা আমি বলছি সেটা অ্যামরোডিল এস নামে পরিচিত, যেটা ভারতে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। এই কাশি সিরাপটার মধ্যে যে কম্পোজিশন থাকে সেটা মনে রাখবেন। যদি প্রতি 5 ml করে এই কফ সিরাপটি সেবন করা হয়, অর্থাৎ 5 ml ওষুধের মধ্যে অ্যামব্রক্সল থাকে 15 মিলিগ্রাম আর সলবিটামল থাকে 1 মিলিগ্রাম, অর্থাৎ কফ সিরাপের মধ্যে যে ঢাকনাটা দেওয়া থাকে সেই 5 ml কফ সিরাপ সেবন করলে সেটার মধ্যে অ্যামব্রক্সল 15 মিলিগ্রাম এবং সলবিটামল 1 মিলিগ্রাম পাওয়া যাবে। বা সেক্ষেত্রে যদি 10 ml সেবন করা হয় তাহলে অ্যামব্রক্সল 30 মিলিগ্রাম এবং সলবিটামল 2 মিলিগ্রাম পাওয়া যাবে। এই কফ সিরাপটা সাধারণত দেওয়া হয় বিভিন্ন রকম কাশির জন্য। প্রধানত দেওয়া হয় যে সমস্ত কাশিগুলো শুকনো টাইপের হয়, যেটার মধ্যে বুকে কফ জমে আছে, কফগুলো যাতে বেরিয়ে আসতে পারে, সেই জন্য কিন্তু এই কফ সিরাপটি দেওয়া হয়। কফ সিরাপটির ব্যবহার করার নিয়ম হচ্ছে যে প্রতিবার খাওয়ার আগে এই কফ সিরাপটি ভালো মতো ঝাঁকিয়ে বা শেক করে নিতে হবে। এই অ্যামরোডিল এস কফ সিরাপটার মধ্যে যে কম্পোজিশন দুটো আপনাকে বললাম, অ্যামব্রক্সল আর সলবিটামল, এটা কীভাবে কাজ করবে এটা আপনাদেরকে অবশ্যই জেনে নিতে হবে। মনে রাখবেন যে কোনো ধরনের কফ সিরাপে যদি অ্যামব্রক্সল প্রিপারেশনটা থাকে তাহলে মনে রাখবেন এটি একটি মিউকোলাইটিক। মিউকোলাইটিক কথাটার মানে হচ্ছে যে এমন একটা প্রিপারেশন যেটা কি করবে, আমাদের ফুসফুসে বা লাংসের মধ্যে বা ফুসফুসীয় নালীতে যদি কোনো ধরনের মিউকাস বা যেটাকে ফ্লেজাম বলা হয় সেটা যদি জমে থাকে বা আঠালো টাইপের আলগাভাবে লেগে থাকে তাহলে সেটাকে পাতলা করে দেবে এবং এতটাই আলগা করে দেবে যেন বেরিয়ে আসতে পারে। এই অ্যামব্রক্সলটাকে এই জন্যই মিউকোলাইটিক বলা হয়। এবং এই কফ সিরাপটার মধ্যে যে আরেকটা প্রিপারেশন থাকে যেটা সলবিউটামল বললাম, যেটা 1 মিলিগ্রাম থাকে, এটাকে বলা হয় ব্রঙ্কো ডাইলেটর। নামে তার পরিচয় রয়েছে। ব্রঙ্কিওলগুলোকে অর্থাৎ ফুসফুসীয় নালীগুলোকে বলুন, সেটাকে কি করবে, ডাইলেট করে দেবে অর্থাৎ প্রসারিত করে দেবে, যাতে শ্বাসনালী প্রসারিত হয়ে গেলে সেখান থেকে মিউকাস যেগুলো জমে রয়েছে সেটা যেন বেরিয়ে যায় এবং শ্বাস প্রশ্বাস নিতে সহজ হয়। এছাড়া এই ব্রঙ্কোডাইলেটর কী করবে, শ্বাসনালীর যে মাংসপেশিগুলো থাকে সেটাকে শিথিল করে দেবে অর্থাৎ রিল্যাক্স করে দেবে। এই দুটো কম্বিনেশন অর্থাৎ অ্যামব্রক্সল আর সলবিটামল একসঙ্গে মিলে কিন্তু কফটাকে বের করতে এবং শ্বাস প্রশ্বাস সহজভাবে চলতে কিন্তু সাহায্য করে। এই কফ সিরাপটা সেবন করার পাশাপাশি কিছু মানুষজনের সাধারণ সাইড এফেক্টস কিন্তু দেখা যায়। যেরকম কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে, আবার অনেকে দেখা যায় যদি ডোজের পরিমাণটা কম বেশি হয়ে যায় তাহলে অতিরিক্ত শ্বাস প্রশ্বাস চলে অর্থাৎ হৃদস্পন্দন বেড়ে যায়, পালপিটেশনটা বেশি হয়। আবার অনেকের কি হয়, পেটে ব্যথা বা অনেক সময় মাংসপেশিতে ব্যথা অনুভূতি হয়। আবার অনেকের অ্যালার্জিক রিয়াকশন কিন্তু সমস্যাগুলো হয়ে থাকে। এই কফ সিরাপটা সেবন করার পাশাপাশি মনে রাখবেন যে এই কফ সিরাপটা খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কোনো ধরনের তরল পান বা জল পান করবেন না, কারণ এই কফ সিরাপটার মেন কাজ হচ্ছে যেন গলার মধ্যে যেন বা ফুসফুসীয় নালীগুলোতে যেন কি হয়, এই ওষুধটা যেন লেগে থাকে, তাহলে কি হবে, এটা ভালো মতো কাজ করবে। আপনি যদি কফ সিরাপটার পাশাপাশি যদি সঙ্গে সঙ্গে জল পান করে ফেলেন তাহলে এটা আর মিউকাস অর্থাৎ গলার যে নালীগুলো রয়েছে সেখানে আর লেগে থাকবে না, সেটা সরাসরি স্টোমাকে চলে যাবে। এই ওষুধটা ছোটোদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন রকম ডোজে দেওয়া হয়। সহজ করে বলি, যদি বাচ্চার বয়স 5 থেকে 8 বছর হয় তাহলে সেক্ষেত্রে এই কফ সিরাপটি বাচ্চার কাশি অনুযায়ী ডাক্তারবাবুরা 5 ml করে দিনে 3 বার বা 2 বার দিয়ে থাকেন। আর
বাচ্চার বয়স যদি 8 বছর থেকে 12 বা 13 বছরের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে এই কফ সিরাপটার ডোজ দেওয়া হয় 7 থেকে 7.5 ml বা 8 ml এর মধ্যে, এবং 15 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষ অবধি এই কফ সিরাপটা দেওয়া হয় 10 ml করে দিনে 3 বার। সেক্ষেত্রে বিভিন্ন শর্ত রয়েছে যে বাচ্চার কোনো সমস্যা বা বড়দের কোনো সমস্যা রয়েছে কি না। এই কফ সিরাপে অ্যামব্রক্সল যেহেতু রয়েছে বা সলবিটামল রয়েছে, সেক্ষেত্রে জন্য বিভিন্ন রকম ডোজ কিন্তু দেওয়া হয়। 5 বছরের নিচে বাচ্চা হলে সেক্ষেত্রে ডোজের অ্যাডজাস্টমেন্ট অনেকটা কম হয়। সেক্ষেত্রে অবশ্যই শিশুরোগ ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া খুবই দরকার হয়। এছাড়া আপনারা প্রত্যেকে এই ধরনের কাশি যদি হয়, কফ জমে রয়েছে বা শুকনো কাশি যদি হয়, তাহলে অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ কিন্তু গ্রহণ করতেই হবে। এই কফ সিরাপটা যারা মদ্যপান করেন তারা এই কফ সিরাপ থেকে একটু বিরত থাকবেন বা ডাক্তার পরামর্শ গ্রহণ করবেন। এবং যারা প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং করান বাচ্চাদের বা প্রেগনেন্ট রয়েছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এই ধরনের সিরাপ সেবন করার আগে। এবং যারা ড্রাইভিং করেন বা ড্রাইভিং করার আগে কফ সিরাপটি সেবন করেছেন, তাহলে কখনোই ড্রাইভিং করতে যাবেন না। সেক্ষেত্রে ঘুম ভাব বা এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। এবং যাদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ডোজের অ্যাডজাস্টমেন্টটা খুবই প্রয়োজন হয়, নাহলে এই কফ সিরাপটি সেবন করলে বিপজ্জনক হতে পারে। এর জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ভিডিওটিতে আলোচিত কফ সিরাপটি সম্পর্কে যা তথ্য প্রদান করা হবে সেই সমস্ত তথ্যগুলো শিক্ষণীয়মূলক। এই ভিডিওটি দেখে কখনোই এই কফ সিরাপটি আপনার বাচ্চা বা বড়দের সেবন করাবেন না, এতে ক্ষতিকারক প্রভাব হতে পারে। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এই কফ সিরাপটি সেবন করার আগে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন।